হচ্ছে না ভালো। আমরা আজকে রুটি খাচ্ছি। কালকে তোরা ফেসবুকে পাবি প্রশান্ত দাস নামে চ্যানেলে। এই বড় ভাই খাচ্ছে, একটু বড় ভাই, এই যে বড় ভাই গামছা পরে থাকবে, এই যে বৌদি, এই যে দাদা, আর এটা এই যে আমার এক দাদা, আর এখন আমি। আর তুই যে এরকম করে দেখালি আমাদের মুখগুলো তো দেখা হলো না মনে হয়।